শরৎ পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেন কালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি। কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোন স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়া যত নর নারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। রূহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যা গণে, করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে, কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে। নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহারও তবে শুন মন দিয়া। দিবা নিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ নিত্য ঘিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বিভূষ নয়নে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোময়ের ছড়া, ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইছি মর্তধামে সুখেরও কারণ। লজ্জা দ্বিগুণ যত নারীর ভূষণ, শরীরের হতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রেতে খায় যত নারীগণে। পুরুষের পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয়। যেই গৃহ এই রূপ পাপের আধার, অচলা হইয়া তথা থাকি কি প্রকার। এত মনে মুনিবর বলে কষ্ট মনে, কি হলে প্রসন্না দেবী হবে নরগণে। ওহে দয়াময় তুমি না করিলে দয়া, পারে কি লোভিতে তব তব পদ ছায়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগৎ প্রসূতি তুমি জগত ঈশ্বরী। কৃপা করি করো মাতা বিহিত বিধান, পরে লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। দেবর্ষির বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধু সম্ভাষণে। মর্তবাসীদের দুঃখে কাঁদিছে অন্তর, প্রতিকার চেষ্টা আমি করিব সত্তর। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা অন্তে উলু দিয়া প্রণাম করিবে, তারপরে সব মিলে সিঁদুর লইবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে। যেই গৃহ গতকালে সব বামাগণ, সর্বকার্য পরিহতি ব্রতে দেয় মন। যেই গৃহে বাঁধা রব হইয়া অচলা, ভক্ত বাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পৌর্ণমাসী হয় যদি কোন লক্ষ্মীবারে, উপবাস থেকে নারী পুজিও আমারে। সকল বাসনা তব হইবে পূরণ, পতির পুত্র লয়ে সুখে রবে অনুক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপিল ঘরে ঘরে, রাখিবে তণ্ডুল তাতে এক মুষ্টি করে। সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে,
দুঃসময়ে সখী হবে তুমি এর ফলে, আলস্য ত্যাজিয়া সুতা কাটিবা মাগনে, দেশের অবস্থা গণে করিয়া চিন্তনে, প্রসন্ন থাকিবে তাহে কহিলাম সার, যাও গৃহে করো গৃহাবতের প্রচার, করো এবে ব্রত মোর সংসারে প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার, পুত্রবধূগণ বসে থাকিবে তোমার, পূর্বমত শান্তিময় হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি, দর্শন দিলা তারে লক্ষ্মী কৃপা করি, দেখিয়া হইল বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিছে বৃদ্ধা জুড়ি দুই কর, প্রসন্ন হইয়া দেবী দিল তারে কোল, অন্তর্ধান হইলেন বলে হরি বল। এত বলি লক্ষ্মী দেবী হলো অদর্শন, নিষ্ঠাচিত্তে বৃদ্ধা গৃহে করিল গমন, আসিয়া গৃহেতে সব করিল বর্ণন, যে রূপে ঘটল তার দেবী দর্শন, ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবারে, দেবীর সব কথা যা বলেছে তাহারে, বধূগণ সবে মিলি করে লক্ষ্মী ব্রত, হিংসাদের স্বার্থভাব হলো তিরোহিত, মিলিলে একত্রে পুত্র ভাই 7 জন, মিলে সহদরা সম যত বধূগণ, মা লক্ষ্মী করিল জহি পুনরাগমন, গৃহে অচিরে হইল শান্তি নিকেতন। অপর শুনো এক অপূর্ব ঘটন, ব্রতের মাহাত্ম্য কিসে হয় প্রচলন, একদিন গুরুবারে অবন্তী নগরে, মিলি সবে অগণে লক্ষ্মী ব্রত করে, শ্রীনগর বাসী এক বণিক নন্দন, দৈব যোগে সেই দেশে উপনীত হন, লক্ষ্মী পূজা হরি হেতা বণিক নয়, কহে কি পূজা করো কি বা ফল হয়, বণিকের কথা শুনি বলে নারীগণ, লক্ষ্মী ব্রত ইহা হইতে মানস পূরণ, ভক্তি ভরে যেই নর লক্ষ্মী ব্রত করে, মনের আশা তার পুরিবে অচিরে, সদাগর এই শুনি বলে অহংকারে, অভাগী জনে তেহাই পুজোয় উহারে, ধনজন সুখ যত যত আছে মোর, ভোগেতে সদাই আমি রহি নিরন্তর, ভাগ্যে না থাকিলে লক্ষ্মী দিবে কি বা ধন, এ কথা বিশ্বাস কভু করিও না এমন, হেন বাক্য নারায়ণে সহিতে না পারে, অহংকারে দোষে দেবী ত্যাজিলা তাহারে, বৈভবেতে পূর্ণ তরি বাণিজ্যেতে গেলে, ডুবিল বাণিজ্য তরি সাগরের জলে, প্রাসাদ সম্পদ যত যা ছিল তার, বজ্র সঙ্গে হয়ে গেল সব ছারকার, ভিক্ষাজুলি স্কন্ধে করি ফিরি দাঁড়ে দাঁড়, ক্ষুধার জ্বালায় মোরে দেশ দেশান্তরে, বণিকের দশা যেই মা লক্ষ্মী দেখিল, কমলা করুণাময়ী সকলই ভুলিল, কৌশল করিয়া দেবী দুঃখ ঘুচাবারে, ভিক্ষায় পাঠান তারে অবন্তী নগরে, হেরি সেতা লক্ষ্মী ব্রত রতা নারীগণ, বিপদ কারণ তার আসিল শরণ, ভক্তি ভরে কর জোরে হয়ে এক মন, লক্ষ্মীর বন্দনা করে বণিক নন্দন, ক্ষমা করো মোরে মাগো সব অপরাধ, তোমারে হেলা করি যত পরমাদ, অধম সন্তানে মাগো কর তুমি দয়া, সন্তান কাঁদিয়া মরে দাও পদ ছায়া, জগৎ জননী তুমি পরমা প্রকৃতি, জগৎ ঈশ্বরী তবে পূজি নারায়ণী, মহালক্ষ্মী মাতা তুমি ত্রিলোক মণ্ডলে, গৃহলক্ষ্মী তুমি মাগো হও গোপুতলে, রাস অধিষ্ঠাত্রী তুমি দেবী রাসেশ্বরী, তব অংশভূতা যত পৃথিবীর নারী, তুমি তুলসী গঙ্গা কলুষ নাশিনী, শারদা বিজ্ঞান দাত্রী ত্রিপাপহারিণী, স্তব করে এই রূপে ভক্তিযুক্ত মনে, ঘুমেতে পড়িয়া সাধু প্রণমে সে স্থানে, ব্রতের মানত করি নিজ গৃহে গেল, গৃহিণী গৃহে গিয়া আদ্যান্ত কহিল, সাধু কথা শুনি তবে যত নারীগণ, ভক্তি ভরে করে তারা লক্ষ্মীর পূজন,
সদয় হলেন লক্ষ্মী তাহারও উপরে, পুনরায় কৃপা দৃষ্টি দেন সদাগরে। সপ্ততরী জল হতে ভাসিয়া উঠিল, আনন্দেতে সকলের অন্তর পড়িল। দারিদ্র অভাব দূর হইল তখন, আবারও সংসার হলো শান্তি নিকেতন। এই রূপে ব্রত কথা মর্তে প্রচার, সদা মনে রেখো সবে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যেই জনে করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বাড়ে ধনে জনে। করজোড় করি সবে ভক্তিযুক্ত মনে, লক্ষ্মীরে প্রণাম করো যে থাক যেখানে। ব্রত কথা যেবা পড়ে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মীর পাঁচালী কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। লক্ষ্মী ব্রত কথা হেথা হইল সমাপন, আনন্দ অন্তরে বলো লক্ষ্মী নারায়ণ। লক্ষ্মী ব্রতের কথা বড়ই মধুর, অতি যতনেতে রাখো তাহা আসন উপর। যে জন ব্রতের শেষে স্তব পাঠ করে, অভাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে। লক্ষ্মীর পাঁচালী কথা হলো সমাপন, ভক্তি করি বর মাগো যার যাহা মন। সিঁথিতে সিঁদুর দাও সব এও মিলে, উলুধ্বনি করো সবে অতি কৌতূহলে। দুই হাত জোর করি ভক্তিযুক্ত মনে, নমস্কার করো সবে দেবীর চরণে। নমস্কার করো সবে দেবীর চরণে, নমস্কার করো সবে দেবীর চরণে।